no more people in the waiting room, Sanjali? No, not yet. They'll join in as soon as they come. Okay, so we'll start. Hello and welcome, everyone. I'm Surbhi Mishra, and most of you know me. I'm the project coordinator of Global Links Impact Investment Forum. I'm so glad that so many of you could join us today in this very informative session. As you already know, the name of the forum is Global Links Impact Investment Forum. So today, Olivia and I are going to try and decipher the role of impact investors in GLIF and what exactly have we been trying to achieve with you as entrepreneurs from the last 3-4 months. So today we'll talk about what exactly is impact investing. Why do we think is it relevant for you to, and why we think we can help you procure that impact investing. We will talk about the impact in impact investment and all the impact investors who have associated themselves with GLIF. We will start in a minute, but before that, I must mention that I will conduct the webinar in English and Olivia will be translating simultaneously in Bangla for entrepreneurs who are more comfortable in Bangla. Olivia is frozen. Hello and good evening, everyone. Sorry, I lost my internet connection. Shobaike welcome. Ami ajke ei webinar ta Surbhir sathe Bangla e conduct korchi. So thank you, everyone. Je apnara eto din amader sathe eto puro koto 5 mas dhore skill development session or webinar attend korechen. Ajke amra muloto ekta fire dekhbo Global Links Impact Investment er namtar dike. এখানে আমরা ইম্প্যাক্ট ইনভেস্টমেন্ট কথাটার উপর জোর দিচ্ছি। আজকে আমরা জানবো ইম্প্যাক্ট ইনভেস্টমেন্টটা কি, আর আমাদের যে অন্তরা আছে তারা কিভাবে ইম্প্যাক্ট ইনভেস্টমেন্ট অ্যাকোয়ার করতে পারে, আর তার জন্য কি কি স্টেপস আছে। ওকে, সো আই স্টার্ট ফ্রম দ্য বেসিক্স। We all know that to expand the business we need capital, and the most common way to get capital is to procure a loan. But there is another method by which you can acquire capital, and that is investment. So traditional investors, what do? They give you a capital, they provide you with the money, and they charge a certain portion of profit. So that is different from impact investing in the sense that impact investors provide you with a capital with the intention and with the condition that your business will generate a measurable social and environmental impact. So your business has to generate an impact. If not, you cannot get an impact investment. So they also charge a portion of your profit. They are not a philanthropist and they are also profit making, but they operate with a dual mission basically. আমরা সকলেই জানি একটা ব্যবসা শুরু করা এবং সেটা বড় করার জন্য অর্থের প্রচন্ড প্রয়োজন, আর আমাদের এন্টারপ্রেনিউরসরা সেটা অনেক সময় নিজেদের জমানো টাকা থেকে সেটা ফিনান্স করে থাকে। কিন্তু আমরা ঋণ নিয়েও এই কাজটা করে থাকি। তো ঋণের সাথে সাথে ইনভেস্টমেন্ট বা যেটা আমরা বিনিয়োগ যেটাকে বলে সেটার মাধ্যমে আমাদের ব্যবসার জন্য মূলধন জোগাড় করে থাকতে পারি। তো আমরা আজকে একটা অন্যরকম ইনভেস্টমেন্টের কথা বলবো, সেটা হচ্ছে ইম্প্যাক্ট ইনভেস্টমেন্ট, যেখানে ইনভেস্টরসরা আপনাদের ব্যবসায় টাকা মূলধন প্রোভাইড করবে, কিন্তু কি দেখে, খালি ব্যবসার লাভ কতটা লাভ করতে পারবে সেই অ্যাসপেক্ট থেকে নয়, আপনার ব্যবসার কতটা সামাজিক ও পরিবেশের উপর একটা সুপ্রভাব ফেলতে পারে তার দিকেও তারা খেয়াল রাখবে। ওকে, সো মোস্ট অফ ইউ হ্যাভ I think attended Professor Korai Simsek's webinar in May, where he spoke in depth about impact investing. So I will not dig deeper into it. I will just cover the basics and then we'll move on to the main agenda of this session. So how is impact investing different from traditional investing? It is different because traditional investors invest money into your business with the objective of making profit. The main objective is to make profit. But impact investors invest in your business with a dual mission, like I mentioned before. But this dual mission, they
they measure the impact that your business is creating. They have specialized tools with which they measure the extent to which your business is benefiting the environment or not causing harm to the environment. The social and environmental impact is measured. আমরা তথাকথিত ইনভেস্টমেন্টে জানি যে এই তথাকথিত ইনভেস্টমেন্টে আপনার ব্যবসায়ী অন্তর্ভুক্ত ইনভেস্টররা আছে তারা ইনভেস্ট করবে কাইন্ড অফ তারা আপনার অংশীদার হয়ে উঠবে আপনার ব্যবসায় এবং আপনার লাভের থেকে কিছুটা পরিমাণ তাদেরকে দিতে হবে কিন্তু এই খালি লাভ করাটাই মূল উদ্দেশ্য নয় ইম্প্যাক্ট ইনভেস্টরদের তারা যেটা দেখে সেটা হচ্ছে আপনার ব্যবসা কতটা সামাজিক এবং পরিবেশের প্রতি ভালো ইম্প্যাক্ট করতে পারছে কিন্তু সেটা অবশ্যই মেজারেবল হবে তারা পরিমাপ করবে যে কতটা ইম্প্যাক্ট হয়েছে যেমন তারা লাভ ক্ষতির অঙ্ককে পরিমাপ করে ইন ফিগার্স সেরকম আপনার যে পরিবেশ এবং সমাজের উপর ইম্প্যাক্ট আছে সেটাও কিন্তু অবশ্যই পরিমাপ করা হবে So coming to why we think impact investment is relevant for small scale and micro entrepreneurs like you. The main reason is that you know that Global Links Impact Investment Forum has the main ideology is social and environmental impact. And in fact, the one of the three major pillars of the Global Links initiative is also social and environmental advocacy. We have maintained from the start that we will urge and we will motivate our entrepreneurs and the students also to be responsible citizens and to make a social and environmental impact. So the second reason why we think this is relevant for you is because business expansion requires an investment over and above a loan. To start a business and to expand it to some extent, you might need a loan, but for a full-fledged business expansion plan, a financial model, you will need an investment. The third reason is there is no obligation to repay the money that you have acquired from an investor. Don't think that you can get the money and you can never repay it back. That is not the case here. There are certain terms and conditions attached to each investor, and it varies from each investor to investor. And you have to make sure that you read the agreement document carefully and thoroughly, and you have to make it possible for you to come in terms with it. If not, you have to disagree with the agreement terms. So the basic concept here is that investors invest in a company because they prefer private limited companies over sole proprietors, where the liability of the partners is limited, and hence they become the shareholders of the company. They will become the shareholders of your company. So if business goes downhill and things go south, then they are also at a loss. So that way you don't have to repay the money acquired. আমরা এই ফোরামটা শুরু হওয়ার 5 মাস পর কেন বলছি ইম্প্যাক্ট ইনভেস্টমেন্টের কথা কারণ আমরা এতদিন নর্মালি কিভাবে ব্যবসা প্রসার করা যায় সেসব নিয়ে কনসেপ্টেড করছিলাম বাট আমাদের এখন মনে হয়েছে যে এখন সেই স্টেজটা আমরা পৌঁছে গেছি যে আমরা এক্সপ্যানশনের কথা ভাবতে পারি আর কি কি এক্সপ্যানশনের পসিবিলিটিস আছে তা দেখতে পারি তো অবভিয়াসলি এখন ইম্প্যাক্ট ইনভেস্টমেন্ট কথা উঠবেই কারণ গ্লোবাল লিংকস ইম্প্যাক্ট ইনভেস্টমেন্ট ফোরামের নামেই ইম্প্যাক্ট ইনভেস্টমেন্ট আছে আর আমরা উই কমপ্লাই যে আমরা সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলের সাথে পুরো অ্যাক্টিভিটিকে অ্যালাইন করে চলবো তো কেন ইনভেস্টমেন্ট বলছি কারণ প্রথমে যখন আমি বলেছি যে আপনাদের প্রফিট লাভাংশ থেকে তারা কিছু একটা পরিমাণ ক্লেম করছে তো আমি ভাববো যে কেন আমরা লাভ থেকে কিছুটা দেব লোন কেন নেব না কারণ লোনে তো একটা পার্টিকুলার ইন্টারেস্ট রেটে আমরা পে করতে পারি লাভ থেকে তো কিছু দিতে হচ্ছে না তো অনেক সময় যে অ্যাভেলেবল স্মল আর মিডিয়াম এন্টারপ্রাইজের জন্য লোন স্কিমগুলো আছে সেগুলো কিন্তু একটা আপার লিমিট আছে তার লোন অ্যামাউন্টের সবসময় আমাদের এক্সপ্যানশনের জন্য সাফিসিয়েন্ট হয় না আমরা যদি বৃহত্তর এক্সপ্যানশনের দিকে যেতে চাই আমরা যে লোন অ্যামাউন্টটা ডিজায়ার করি বা চাই যে ব্যাংক আমাদেরকে দিক সেগুলো তারা দিয়ে উঠতে পারে না আমাদের ক্যাপিটাল সাইজ থেকে বা মর্টগেজের কিছু লাইবিলিটিস থাকে কিছু রিকোয়ারমেন্ট থাকে যেটা আমরা ফুলফিল করে উঠতে পারি না কিন্তু ইনভেস্টমেন্টে সেই সব ক্রাইটেরিয়া থাকে না সোললি ইম্প্যাক্ট ইনভেস্টর্সরা আপনার বিজনেস প্ল্যানিং কতটা প্রফিট করতে পারবে আর আপনার কতটা সমাজের প্রতি কন্ট্রিবিউট করার ক্ষমতা আছে তা দেখে আপনাকে লোনটা দেবে মানে বিনিয়োগটা করবে লোন দেবে ইজ দ্য রং ওয়ার্ড বিনিয়োগ করবে আরেকটা সুবিধে কি আছে সেটা হচ্ছে আপনাকে এই টাকাটা প্রতি মাসে একটা ফিক্সড অ্যামাউন্টে ফেরত দিতে হবে না যেটা আমাকে লোনে দিতে হয় যেটা পার্টিকুলার ইন্টারেস্টেড আপনার লস হোক লাভ হোক আপনাকে দিতেই হচ্ছে আপনার ব্যবসা কতটা ক্ষতিতে আছে সেটা কেউ দেখছে না
কিন্তু যেহেতু এই ইনভেস্টমেন্টের মাধ্যমে ইম্প্যাক্ট ইনভেস্টর আপনার ব্যবসার অংশীদারি হয়ে যাচ্ছে, তো আপনার ব্যবসার লাভ লস প্রতিতে সবকিছু কিন্তু তারা সমানভাবে ভাগ করে নিচ্ছে। সেই লাইবিলিটি রোজ প্রতি মাসে একটা ফিক্সড অ্যামাউন্ট দিতে হবে সেই টেনশনটা থাকছে না। আপনি আপনার সুবিধে মতো আপনার লাভের এবং ক্ষতির যে গ্রাফটা আছে সেই অনুযায়ী রিপে করতে পারছেন, তো আপনার বার্ডেনটা অনেকটা কমে যাচ্ছে। So coming to what is the impact in impact investment? So when we say impact, these four are not the rules or the exhaustive list of creating an impact. We have just put it here as an example of what can mean by impact to an investor. So generating livelihood for the marginalized, for example, is a social impact that your business can generate. Similarly, eco-friendly packaging, you can opt for eco-friendly packaging, which is an environmental impact. Zero waste production is also an environmental impact, and so is reduce, reuse, and recycle. So what happens is if you are making deliberate attempts to create zero wastage while you are producing, you are automatically becoming a social enterprise. And when you're becoming a social enterprise, you can claim an impact investment. So there are many companies in India that upcycle goods also. They take old used products and they create goods of higher value out of them. And there are many successful upcycling companies in India. If you want, I can give the names in the chat box, and you can have a look at their website and you can understand how they work on their zero waste production policy. আমরা এতক্ষণ যে বলছি যে একটা সামাজিক এবং পরিবেশের উপর ইম্প্যাক্ট ক্রিয়েট করতে হবে, আমরা ইম্প্যাক্ট বলতে কি বুঝি, কি ধরনের ইম্প্যাক্ট? প্রথম কথা জেনে নিতে হবে যে এন্টারপ্রাইজ গুলো ইম্প্যাক্টটা ক্রিয়েট করছে তাদেরকে আমরা সোশ্যাল এন্টারপ্রাইজ নামে ডেজিগনেট করি, আর এই সোশ্যাল এন্টারপ্রাইজে ইম্প্যাক্ট ইনভেস্টরসরা ইনভেস্ট করে থাকে, কারণ তাদের একটা সমাজের উপর ভালো ইম্প্যাক্ট ক্রিয়েট করার একটা মোটিভ থাকে। কিভাবে করতে পারি, কিছু এক্সাম্পল আমরা এখানে লিস্ট আউট করেছি যে কি করে ক্ষুদ্র ব্যবসায়ীরা এই ইম্প্যাক্ট ক্রিয়েট করার কথা ভাবতে পারে একটা লার্জ স্কেল। সেটা হচ্ছে প্রান্তিক মানুষের জন্য আমরা কর্মসংস্থান জোগাড় করতে পারি, যে প্যাকেজিংটা করছেন আপনার গুডের সেগুলো ইকো ফ্রেন্ডলি হতে পারে যাতে আমাদের কার্বন ফুটপ্রিন্ট কমে আর আমাদের প্লাস্টিক জেনারেশনটা কমতে পারে। জিরো ওয়েস্ট প্রোডাকশন একটা উপায় হতে পারে, তারপর প্রোডাকশন প্রসেসে মিনিমাম ওয়েস্ট জেনারেশন হবে, আমরা বেশি জিনিস ডাম্পিয়ারে দেবো না, কাবাড়িকে দেবো না, সেগুলো রিসাইকেল করবো, রিইউজ করবো, আর আপসাইকেলও করবো, যে যেটা একটা কম ভ্যালুর গুড তাকে আরো বিউটিফাই করবো, মডিফাই করবো, ভ্যালু অ্যাড করবো, আর বেশি দামে সেগুলোকে বিক্রি করবো। So this leads us to who are the impact investors in Glyph. We have mentioned this to you before that we have a couple of investors who have agreed to invest in small scale entrepreneurs if, of course, you satisfy all their criteria. So if you have proper documentation, all the compliance, these are the entrepreneurs who have agreed to invest in you. One is Alcesar Impact. Second is Opio Social Ventures, and the third is Caspian. Today, as an example, we will only talk about Alcesar Impact, how it works, what sectors does it prefer, and about an entity that has gotten investment from Alcesar, that is on the verge of getting investment. So today we'll talk about Alcesar only. আমরা গত 5 মাস ধরে ইম্প্যাক্ট ইনভেস্টরদের সাথে ব্যাক এন্ড থেকে কাজ করছি, আর আমাদের কাছে 3টি ইম্প্যাক্ট ইনভেস্টর আছে আপাতত অন বোর্ড। তাদের মধ্যে হচ্ছে আলসিসার ইম্প্যাক্ট, উপায়া সোশ্যাল ভেঞ্চার আর ক্যাসপিয়ান। আজকে আমরা বৃহৎভাবে আলসিসার ইম্প্যাক্টের কিভাবে কাজ করছে, কি কাজ করছে সেটা দেখে নেব। So Alcesar Impact is a transaction advisory company that is headquartered in Mumbai, and it is present in over 18 countries. You know that this is an impact investment company, but what does it actually do apart from giving you their money? They help you in business planning, they help you in capacity building, they provide you with financial and legal advisory, and they also help you, which is the most important, they help you in building a sustainable financial model.
So if you look at the sectors in which Alsisar prefers to invest in, you will see that most of our entrepreneurs present here are actually from these sectors, whether it is community development, environment, sustainable fashion, energy. Many of our entrepreneurs deal in these sectors. So we will go to the Alsisar website quickly. And then Olivia, you can do this in Bangla after I cover the website. So this is the website of Alsisar. Sectors we have covered in the presentation. If you look at our work, you see, if you go further down, you'll see the social enterprises and the innovative startups that they have invested in. So these are the startups that Alsisar has put their money in. If you would like, you can have a look at their websites. You can just Google it. You will look at their websites and you'll get a pretty much a decent idea of the kind of work that they do. And also the events tab. The events tab, you'll find over here that Alsisar organizes a lot of webinars for entrepreneurs. So you'll get a good idea of the kind of entrepreneurs that Alsisar invests in. And all their events are live streamed on the SBI Foundation page. So you can have a look at it later. Alsisar Impact মূলত একটা ট্রানজাকশন রিলেটেড উপদেষ্টা কোম্পানি যার হেডকোয়ার্টার্সটা মুম্বাইয়ে আর তারা এখন 18টা দেশ থেকে অপারেট করছে অ্যাপার্ট ফ্রম প্রোভাইডিং ইমপ্যাক্ট ইনভেস্টমেন্ট যে টাকা তো ওরা অবশ্যই দেয় আমরা জানি ইনভেস্টর টাকা দেবেই কিন্তু যেহেতু আমি আগেও বলেছি যে ওরা অংশীদার হয়ে উঠছে আপনার তো খালি টাকা দেওয়াটা ওদের মেন উদ্দেশ্য নয় তারা আপনাকে অ্যাডভাইসও দেবে কারণ আপনার গ্রোথের সাথে তাদের প্রফিটেবিলিটি কিন্তু লিঙ্কড তারা কতটা লাভ করছে ডিপেন্ডস অন আপনি কতটা ভালো আপনার বিজনেসকে এক্সপ্যান্ড করতে পারছেন তো তারা আপনাকে আপনার বিজনেস প্ল্যানিং হেল্প করবে ফিনান্সিয়াল এবং লিগ্যাল অ্যাডভাইস দেবে আর অবশ্যই আপনার ক্যাপাসিটিটাকে এনহ্যান্স করতে সাহায্য করবে কি করে আপনি আরো ভালো মাপের এন্টারপ্রেনার হতে পারেন আর কি কি উন্নতি আপনার করা দরকার যে যে সেক্টরে আলসিসার আপাতত অপারেট করছে তার সেগুলো হচ্ছে কমিউনিটি ডেভেলপমেন্ট এডুকেশন এনার্জি জেন্ডার লেন্স সাস্টেনেবল ফ্যাশন এবং এনভায়রনমেন্ট তো আপনারা সেক্টরগুলো দেখে বুঝতেই পারছেন যে আমাদের সব কজন অন্টারপ্রেনর কিন্তু প্রতিটা সেক্টর কোনো না কোনো সেক্টরে কিন্তু কাজ করছে আমাদের কি করতে হবে এখন জাস্ট আরেকটু অ্যালাইন করতে হবে আরেকটু কনক্রিট করতে হবে আমাদের ইম্প্যাক্টের জায়গাগুলো আর এই ইম্প্যাক্ট ইনভেস্টমেন্টের জন্য ট্রাই করতে হবে You want me to show the website once? No, it's okay. Coming back to the discussion, if you would like to know more about what kind of startups do Alsisar invest in and how a startup from Nagaland got an investment from Alsisar, you can tune in on July 1 at 6 p.m. to hear it from Shiroi Shazia. She is the co-owner of a travel agency from Nagaland called Wonder Nagaland. And you can talk to her. She will share her story from ideation to pilot. And you can talk to her about your business and she can clear whatever doubts she can. This is a quick glimpse of her, what she does and her company. What they do is basically their main motto is to promote the natural heritage of Nagaland and they employ only the local people of Nagaland. They provide customized trips for all their tourists and their main objective is basically to create livelihood for the people of Nagaland. I'll go quickly go through the website and I'll come back again, Olivia. If you just take a quick glance at the website, you'll understand how aesthetically pleased this website is that if some of you might have attended Daniel's digital marketing session, you will quickly get the reference of how he emphasized on the importance of aesthetics and pictures and good quality photographs and on a website. So that reference is quite clear from this website. You can say from the first look that this is a very good website. I'll go back to the presentation, Olivia. You can do this.
আমরা তো জানলাম যে অলরেডি আমাদের সোশ্যাল এন্টারপ্রাইজ যদি হয় তাহলে একটা ইম্প্যাক্ট ইনভেস্টার পাওয়া যেতে পারে, যে আমাদের ব্যবসায় বিনিয়োগ করতে রেডি থাকবেন, কিন্তু কিভাবে হবে এই বিনিয়োগটা, কোথা থেকে শুরু করতে হবে, কি কি প্রসেস আছে, স্টেপ গুলো কি কি আছে, সেটা আমরা শিরয় সাজিয়ার কাছ থেকে শুনে নিতে পারবো 1 জুলাই 6টার সময় আমাদের ইউজুয়াল ওয়েবিনার টাইম। তো শিরয় সাজিয়া ওয়ান্ডার নাগাল্যান্ড বলে একটা ট্রাভেল কোম্পানি চালান, উনি তাদের নাগাল্যান্ডে লোকাল যেই লোকজন আছে তাদেরকে নিয়ে কোম্পানিটা শুরু করেছেন, আর তার মেন মোটিভ হচ্ছে নাগাল্যান্ড ট্যুরিজমটা প্রমোট করা। আমরা দেখতে পাচ্ছি একটা পরিষ্কার ইম্প্যাক্টের জায়গা আছে, যে এই যে প্রান্তিক মানুষগুলো আছে নাগাল্যান্ডে তাদের এমপ্লয়মেন্ট কিন্তু উনি ক্রিয়েট করছেন। তো স্বাভাবিকভাবে ইম্প্যাক্ট ইনভেস্টারদের চোখ উনি কেড়েছেন। আমরা তার কুইক একটা গ্লান্স দেখলাম ওয়েবসাইটে, নিশ্চয়ই দেখে অনেকেরই ঘুরতে যেতে ইচ্ছা করছে নাগাল্যান্ড। আমরা আশা করবো যে আমাদের অন্তঃপ্রণোদনা তাদের ওয়েবসাইট বা তাদের ফেসবুক পেজ এইভাবে সুন্দর করে সাজিয়ে তুলবে যাতে তাদের গুডস বা সার্ভিসেস কেনার জন্য লোকের মনটা এইভাবেই ছটফট করে। So you know about her business, you know her name, but what exactly can you expect to hear from Shazia on July 1? She will share her story from ideation, right from ideation to pilot. So she'll tell you about her business plan, how she planned it all, her financial model, how was her business plan approved and evaluated by Alsi sir, how it got a green signal. She will talk about her unique selling propositions. So this is interesting about each impact making enterprise, because each social and environmental impact has a unique selling proposition. Each company that works in this sector will have a USP for sure. So those of you entrepreneurs have not found it yet, take time, think upon it. And before July 1, maybe if you can plan what all you want to ask Shiroi, you can ask her on July 1 so that you can understand how Alsi sir evaluates the business plans and what all are the areas that you need to work on. আমরা যে জুলাই 1 তারিখে শিরয়ের কাছে ওয়েবিনারটা করব, তাতে তো অবশ্যই আমি জানতে পারবো যে বিজনেস প্ল্যানটা কি করে ডেভেলপ করেছে। বাট তার থেকে মাথায় রাখতে হবে যে তার তো সবকিছুটা শুরু আছে, তো শুরু থেকে আজ অব্দি সে কি করে পৌঁছলো, কারণ সি ইজ অ্যাট দ্য ভার্জ অফ গেইনিং ইনভেস্টমেন্ট। কিছু মাস পরেই হয়তো সে আলসি সার থেকে ইনভেস্টমেন্ট পাবে, তো সে শুরু থেকে এই ইনভেস্টমেন্ট পাওয়ার অবধি কি করে এলিজিবল হয়ে উঠলো তার স্টোরিটা সে ফার্স্ট পেজ শেয়ার করবে। যে প্রতিটা আমরা যেহেতু ইম্প্যাক্ট ইনভেস্টমেন্টের কথা বলছি, তো আমরা সেদিন জানার চেষ্টা করবো যে সে কিভাবে তার ইম্প্যাক্ট ইনভেস্টমেন্টে যে আইডিয়াটা আছে, গোলটাকে আছে, আরো ম্যাক্সিমাইজ করেছে, কি বৃহত্তর জিনিস সে মাথায় রেখেছে ভাবার জন্য, যে কি করে ইম্প্যাক্ট ক্রিয়েট করা যায়, কি করে সমাজে কাজে লাগা যায়। আর অর্থ আমরা দেখবো যে ওভার দ্য ইয়ার্স তার কি কি প্ল্যান আছে, যে কি করে সে এই যে এত বড় ট্রাভেল এজেন্ট এজেন্সি খুলেছে তাও নর্থ ইস্টে, তো কি করে সেটা সাস্টেইন করবে, কিভাবে চালিয়ে রেখে যাবে, অ্যান্ড অ্যাট দ্য সেম টাইম সেটাকে লাভজনকও বানিয়ে রাখবে। তো আমরা অলরেডি আমরা যেহেতু অনেক এন্টারপ্রেনিউরতে ইম্প্যাক্ট ক্রিয়েশনের একটা সেক্টরে আছি, আমরা আর একটু ভালো করে ভাববো যে কি করা যেতে পারে, আর তার মধ্যে কি হার্ডেল আসতে পারে, কি বাধা বিপত্তি আসতে পারে, আর শিরয়ের কাছে সেই জিনিস শুনে নেবো যে সেই বিপত্তিগুলো সে কি করে কাটিয়েছে। ওকে, so if we go back a little and we revise, the first thing that you have to do is to understand what kind of impact your business is making or has the potential to make. After you optimize the impact creation goal, you will have to start working on your business plan and the financial model, after which you will design a presentation that can be pitched in front of the investors. The next big step is to comply with all the legal formalities and documentation. And of course, in each step, Glyph's team will guide you, but it is ultimately upon the investors to evaluate your business and to make their decision. What makes their decision a little easy is that if you convert from a sole proprietor into a private limited company, the investors prefer that over a sole proprietor, because if you run an incorporated business, for example a sole proprietorship, you are personally liable to pay off the debt if things go south. But forming a private limited company limits the liabilities of the founder and later the shareholders at the cost of the shares that they are subscribing to. This is why most of the investors prefer to invest in private limited companies, because here the owners are more accountable
rather than in a sole proprietorship. So in companies like Alcesar, they also guide investees in the conversion process, because as I told you before, they are a transaction advisory company. Their job is not to only provide you with the capital, they also advise you on various financial aspects to build your financial model and to make your business plan. And then it is your duty and your responsibility to sustain the business. They will, of course, charge a certain share of your profit because they are not doing philanthropy. So for that, if the only thing is, they will prefer to do it for private limiteds over sole proprietors. So you'll hear about this in detail from a thorough professional on July 25th at 6 p.m. So we will want you to tune in on July 25th so that you can have a clear idea of what needs to be done before getting an investment, and after doing all these steps that you can see, step number 1, 2, and 3. So that is all from my side. Olivia, you can do it. স্লাইডে আমরা যেটা মূলত দেখছি সেটা হচ্ছে পরবর্তী পদক্ষেপ কি হতে পারে, আজকে ওয়েবিনারটা শোনার পর আমরা কি করব আর গ্লিফ কি করবে। তো বেসিক্যালি এটা গ্লিফের প্ল্যান ফর দ্য নেক্সট 2 মান্থস ফর আওয়ার এন্টারপ্রেনিয়র্স অলসো। তো আমাদের এন্টারপ্রেনিয়ররা কি করতে পারে এই ওয়েবিনারটা শোনার পরে, তারা যে অলরেডি কাজ করছে তার নিশ্চয়ই একটা সোশ্যাল দিক আছে, সেটাকে ম্যাক্সিমাইজ করার চেষ্টা করবে যে কি করে আরো লাইফ টাচ করা যায়, আরো লোককে পজিটিভ ভাবে ইম্প্যাক্ট করা যায়, সেটা অ্যালাইন করবে, গোছাবে, আর একটা বিজনেস প্ল্যান করবে। সেখানে অবশ্যই তাদের ফিনান্সিয়াল ডিটেলস দেবে, কিন্তু এই ইম্প্যাক্ট ক্রিয়েশনের যে মোটিভটা আছে, কি করে অ্যাচিভ করতে চায়, সেটাও বিস্তারিতভাবে প্রিপেয়ার করবে। আর অবশ্যই ভুলে যেতে গেলে হবে না যে লিগাল যে ডকুমেন্টগুলো আছে সেটা প্রিপেয়ার করতেই হবে, যে রেজিস্টার করতে হবে, যে উদ্যম আধার আছে সেটা করতে হবে, যদি কোনো লাইসেন্সিং লাগে সেগুলোও দরকার। তো এইগুলো এইসব আমাদের বিজনেস প্ল্যান, আমাদের ইম্প্যাক্ট ঠিক করে অ্যালাইন করা, আর ইলিগাল কমপ্লাইসেন্স কমপ্লিট করার পরে এই বিজনেস প্ল্যানটা আমরা পিচ করবো ইম্প্যাক্ট ইনভেস্টরদের সামনে। আর এই পুরো প্রসেসটাতে অবভিয়াসলি আপনাদের স্টুডেন্ট যে ভলেন্টিয়াররা আছে তারা আপনাকে সাহায্য করবে, আর গ্লিফের কোর টিম মেম্বার্সরাও সাহায্য করবে। তারপরে ইম্প্যাক্ট ইনভেস্টরদের সামনে এই বিজনেস প্ল্যানটা রাখা হবে, আর তারপর ইটস অন দেম যে তারা অ্যাকসেপ্ট করবে বা কি করবে। আর তারা অবশ্যই আপনাদেরকে পরবর্তী বিজনেস অ্যাডভাইসও দেবে, বিকজ দ্যাট ইজ আ পার্ট অফ ইনভেস্টর ইম্প্যাক্ট ইনভেস্টর, যেটা নর্মালি ইনভেস্টরটা দিয়ে থাকে না, কিন্তু ইম্প্যাক্ট ইনভেস্টরটা আমাদের আপনাদেরকে অ্যাডভাইস দেবে যে পরবর্তী আর কি করলে পরে আপনার বিজনেসটা প্ল্যানটা আরো কনক্রিট হতে পারে। তো একটা জিনিস আমরা লক্ষ্য করেছি ইম্প্যাক্ট ইনভেস্টরদের সাথে কথা বলে, যে তাদের একটা প্রেফারেন্স আছে টুয়ার্ডস পার্টিকুলার কাইন্ড অফ কোম্পানি। যদি আপনার সোল প্রোপ্রাইটার না হয়ে যদি আপনাদের কোম্পানিকে প্রাইভেট লিমিটেড করতে পারেন, তাহলে তাদের আপনাদেরকে ইম্প্যাক্ট ইনভেস্টমেন্টের জন্য কনসিডার করার প্রবাবিলিটিটা বেড়ে যাচ্ছে। কারণ এই প্রাইভেট লিমিটেড কোম্পানিগুলোতে আপনি এবং ইম্প্যাক্ট ইনভেস্টরদের কিন্তু সমান দায় থাকছে সবকিছু করে, আপনার ফিনান্সের ওপরে আর লিগাল যে কাগজপত্র আছে সেগুলোর উপরেও। আর আপনার ইনভেস্টমেন্ট পেতে যে সমস্ত কাগজপত্র দরকার, লিগাল ফর্মালিটিস দরকার, সেটাও কিন্তু একটা প্রাইভেট লিমিটেড কোম্পানি হলে পরে করা ভীষণ সুবিধা হয়ে যায়। তো আমরা এই প্রাইভেট লিমিটেড কোম্পানি কি কি বেনিফিট আছে, সোল প্রোপ্রাইটারশিপের থেকে কেন বেটার, সেটা আমরা বিস্তারিত ভাবে June 25th মানে পরশু দিনের একটা ওয়েবিনার বিকেল 6টার সময় তাতে জেনে নেব। থ্যাংক ইউ এভরিওয়ান, আপনাদের কিছু কোয়েশ্চেন থাকলে পরে আপনারা আনমিউট করে আমাদেরকে জিজ্ঞেস করতে পারেন। হ্যালো, yes, hello. হ্যালো, আই এম লীনা। অ্যাকচুয়ালি ম্যাম, আই জাস্ট ওয়ান্টেড টু নো কি যদি আমার কোনো প্রাইভেট লিমিটেড কোম্পানি অলরেডি আমি প্রসেস করছি করার জন্য, সেটা যদি আমি এখন করে নিই নাকি ওয়েট করতে হবে আমাকে? ওয়েট করতে হবে না, কিছুর জন্য আপনাকে ওয়েট করতে হবে না। যদি আপনি প্রসেস করছেন তাহলে আই 25th এর জন্য আমরা একটু ভালোভাবে জেনে নিতে পারবো যে কি কি সুবিধা আছে। আপনি নিশ্চয়ই সুবিধাগুলো জেনে প্রসেস করছেন, কিন্তু আরো যদি কোনো ইনফরমেশন দরকার হয়, যদি মনে হয় আরো কিছু ডাউট থেকেই গেছে, তাহলে আমাদের 25th এর যে স্পিকার আছে সেই ডাউটগুলো ক্লিয়ার করে দেবে। ওকে ওকে ওকে, থ্যাংক ইউ থ্যাংক ইউ। হাই সুরভি, সর্বনিধি বলছিলাম। হ্যাঁ সর্বনিধি, হ্যালো।
আচ্ছা, একটা কোশ্চেন ছিল, সেটা তোমাদের কথা থেকে এটা একদম ক্লিয়ার হয়ে গেছে যে আমাদের কারা ইনভেস্ট করতে চলেছে অ্যান্ড প্রসেস বাই প্রসেস যেগুলো রয়েছে, নেক্সট দিন যেটা হবে সেটাও বুঝতে পেরেছি। আমার যেটা বোঝার আছে, সাপোজ করো আমি মানে এই যে তোমরা বলছো যে যারা ইনভেস্টার্স আছে তারা একটা শেয়ার প্রফিট পার্সেন্টেজ নেবে, তো এখন কথা হচ্ছে যে তাহলে কি ব্যাপারটা এরকম হবে যে যতটা তারা দিচ্ছে সেই পরিমাণই আমার পরিমাণ বা তাদের পরিমাণ মিলে প্রফিট শেয়ার, এই শেয়ারিং এর ব্যাপারটা আমরা কি করে বুঝবো? যে আজকে আমি ধরো প্রাইভেট লিমিটেড কোম্পানি করলাম, কিছুটা খোঁজ আমিও নিয়েছি, সেখানেও আমাদের একটা ইনভেস্টমেন্ট করতে হবে পার ইয়ার। ফার্স্ট অফ অল তো প্রাইভেট লিমিটেড কোম্পানি করে নেবার পর এই ইনভেস্টাররা আমাদেরকে ইনভেস্ট করবে কিনা, এটার একটা অ্যাসিওরেন্স আছে কিনা, আমার প্রথম কোশ্চেন এটা। সেকেন্ড কোশ্চেন হচ্ছে যে সাপোজ করো আমি সার্ভিস টাইপ অফ বিজনেস করি, আমার এখানে ইনভেস্টমেন্ট আমি এতদিন করিনি, নাও যখন আমি ইনভেস্টারদের সাথে যুক্ত হব তখন আমার তরফ থেকে কি ইনভেস্টমেন্ট করাটা ততটাই জরুরি হবে নাকি শুধু ওদের টাকার উপর ডিপেন্ড করে আমি ইনভেস্ট প্ল্যানটাকে বাড়াতে পারবো? ওকে, আইল আনসার দ্য ফার্স্ট পার্ট অফ ইওর কোয়েশ্চেন। If you are converting into a private limited company and we are connecting you to an impact investor, you are preparing the financial model, the business plan, everything. Just converting into a private limited company will not assure getting an investment. What has to be there is to have a proper business plan, proper financial projection of the next 3 years, a proper impact. You have to optimize the impact that you're trying to create, because these are not regular investors, these are impact investors. So the impact that your business is likely to make on the environment or the society, that has to be clear for the investors. Secondly, just converting into a private limited company, that is a bare necessity, that is not the sufficing condition. So your paperwork has to be perfect, documentation, all the legal compliance and the financial projection, business plan, everything has to be perfect. Then we cannot assure investment, but I'm talking on behalf of the investors that they will prefer to invest if you have the documentation in place. Okay. And Olivia, can you take the second part? দেখো, আমি যেটা বলতে চাইছি, সাপোজ করো আমি মানে বিজনেসের তো বিভিন্ন রকমের স্ট্র্যাটেজি থাকে, আমি আমি এই মুহূর্তে যেটা করে থাকি আমার বিজনেসটা হচ্ছে উইদাউট ইনভেস্টমেন্ট, মানে সেখানে আমার বাড়ি থেকে খুব একটা টাকা লাগে না, যেহেতু আমি সার্ভিস প্রোভাইডিং বিজনেস করি, আমি বলতে পারো কিছুটা মাছের তেলে মাছ ভাজার মতো হয়। বাট যখন আমি আমি যে প্ল্যানটা করতে চলেছি এটা একটু বড় ভাবে করতে চাইছি, যাতে কিনা এই যে এক্ষুনি বললে যে ইম্প্যাক্ট ক্রিয়েট করা, সেখানে ধরো আরো প্রচুর মানুষের অনেকজনকে সাথে নিয়ে আমি তাদেরকে মানে ইমপ্লিমেন্ট দিতে পারবো। এগুলো যখন আমি একটা ইম্প্যাক্ট ক্রিয়েট করছি, তখন সেক্ষেত্রে আমার একটা বিজনেস মডেল তৈরি হচ্ছে, দেখা যাচ্ছে সেই মডেল তৈরি করতে আমার যে পরিমাণে টাকা লাগছে সেটা কি আমাকে ইনভেস্টরদের সাথে মানে সমপরিমাণ দিতে হবে কিনা, সমপরিমাণ দিতে হবে? হ্যাঁ, এটা আমার কাছে ক্লিয়ার হওয়াটা খুব দরকার। আমরা তো যেহেতু এটা ইম্প্যাক্ট একটা ক্রিয়েশনের ব্যাপার আছে, তো খালি তো লাভের ব্যাপারটা নয়, ইম্প্যাক্টটা ওরা দেখবে, কিন্তু এখন ইম্প্যাক্টটা কতটা লাভের কতটা মানে ওয়েটা কিভাবে করবে, ইম্প্যাক্টে বেশি ওয়েটে যাচ্ছে নাকি লাভে বেশি ওয়েটে যাচ্ছে, তো সেটা তো আমাদেরকে ইম্প্যাক্ট ইনভেস্টারদের সাথে একটু কথা বলে জানতে হবে। আমি যেটা সাজেস্ট করি আর কি ব্যক্তিগতভাবে, সেটা হচ্ছে শিরয়ের কাছে আমরা এই কোয়েশ্চেনটা করতে পারি যে শিরয় কিভাবে ফিনান্সিংটা করছে, সে কত পার্সেন্ট দিয়েছে আর ইম্প্যাক্ট ইনভেস্টারদের কত পার্সেন্ট দিয়েছে, এটা আমরা করতে পারি। 1 জুলাই শিরয়কে একবার জিজ্ঞেস করে নিতে পারি, তাহলে আমরা যেহেতু তার সে অলরেডি ফিনান্সিংটা পেয়েছে, কি ধরনের ফিনান্সিংটা পেয়েছে, তো সেটা আমরা ডিরেক্টলি ওখানে থেকে শুনলে পরে মনে হয় বেটার হবে, কারণ আমরা একটা আচ্ছা আইডিয়া দিতে পারবো, তো ওটা কনক্রিট কিছু হবে না, তো ডিরেক্ট বেনিফিশিয়ারির সাথে কথা বলে নিলে পরে আমার মনে হয় বেটার হবে।
হ্যাঁ, কারণ আমার মনে হয় এটা খুব ইম্পর্টেন্ট যে মানে কতটা হ্যাঁ নিশ্চয়ই, যে পার্সেন্টেজ কতটা দিতে শেয়ার হবে। করলে আমরা কতটা দিতে পারবো, এরকম তো হতে হ্যাঁ পারে যে ম্যাক্সিমামটাই যদি ওরা দেয় তাহলে তো সেক্ষেত্রে আমাদের শেয়ারটা কম থাকছে। দেখো ইম্প্যাক্টের পর আফটার অল তো কোথাও একটা লাভের ব্যাপারটাও থাকবে, হ্যাঁ তো হ্যাঁ দুটোর মধ্যে কি রেশিও থাকতে হবে? কারণ খালি খালি তো মানে কতটা ক্যাপিটাল দিচ্ছে, ক্যাপিটালের শেয়ারের উপর তো লাভটা ডিসাইড হতে পারে না, কারণ তোমার তো হিউম্যান ক্যাপিটাল থাকছে, ইম্প্যাক্ট হ্যাঁ ইনভেস্টরও হিউম্যান টাকা ক্যাপিটাল দিচ্ছে, থাকছে কিন্তু আমার, হ্যাঁ সেটাই আমার যে খালি স্কেলটা আছে, হিসেবটা, যে স্কেলটা ব্যবহার হ্যাঁ করব হিসেবটা তার এতটা জন্য তারা কি বেয়ার করছে এক্স্যাক্টলি। হিসেবটা এতটা স্ট্রেট হবে বলে মনে হচ্ছে না, যে যতটা ক্যাপিটাল ওরা দিচ্ছে সেই শেয়ারে ওরা ভাগটা নেবে, কারণ আপনার তোমার যেহেতু হিউম্যান ক্যাপিটালটাও ইনভেস্ট আছে, তো এটা এতটা স্ট্রেট একটা হিসেব তো হবে না। আমরা ডিরেক্ট শিরোর কাছ থেকে ফার্চুয়ালি একটা বিস্তারিত ভাবে শুনে নেব। আমি কোয়েশ্চনটা নোট করে রাখছি সর্বানিধি, আমরা শিরোরকে ওই দিন নিশ্চয়ই এটা জিজ্ঞেস করবো যে কিভাবে এই প্রফিটেবিলিটি ডিসিশনটা হয়। ওকে, থ্যাংক ইউ অল অফ ইউ। আমি আর কি কারো কোনো প্রশ্ন আছে? হ্যালো, আমি রেশমি মুখার্জি বলছিলাম, স্কিনটোপিয়া স্কিন কেয়ার। হ্যালো, হ্যাঁ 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 রেশমি, রেশমিদি আমরা বলুন। শুনতে পাচ্ছি। হ্যাঁ আমি একটা, আমার মানে একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে আমি যদি, আমার তো যেহেতু সোল প্রপ্রাইটারশিপের আমার বিজনেস, সেটাকে আমি যখনই মানে আমি সেদিনকে শর্মিষ্ঠা ম্যাম বলার পরে আমি অল্প যেটুকুনি আর কি সার্চ করে দেখতে পেয়েছি প্রাইভেট লিমিটেড কোম্পানি করবার জন্য, তাতে একটা অথেন্টিক ক্যাপিটাল বলে একটা ভার্সন রয়েছে যেটা মানে 1 লাখ টাকা। হ্যাঁ, তো সেইটা কি আমাদের, এক হচ্ছে আমাদেরকে মানে দিতে হবে বা এরকম কি, আমার এটা সম্পর্কে বিশেষ কোনো অথোরাইজড ক্যাপিটাল, সরি। হ্যাঁ, তো সেইটার সম্পর্কে আমার বিশেষ জানা নেই। আর একটা হচ্ছে, যদি কোন যে ইনভেস্টার যারা আসছেন, আমি ইমিডিয়েটলি হয়তো একটা ইনভেস্টর মানে এই ট্র্যাকে যাওয়ার জন্য আমি হয়তো এটাকে প্রাইভেট লিমিটেড কোম্পানি জন্য আমি অ্যাপ্লাই করলাম, কিন্তু দেখা গেল ইন ফিউচার হয়তো ইনভেস্টর আমার এতে খুব একটা মানে ইনভেস্ট করতে খুশি হলেন না, উনি ইনভেস্ট করলেনও না, তো তাতে তো আমার কোনো সুবিধা হবে না। তো এইরকম কি করা যায় যে ওনারা আমাদের যে মানে আমার যে বিজনেস রয়েছে আদৌ সেই বিজনেসটাতে ওনারা ইন্টারেস্টেড কিনা, সেইটা যদি মিনিমাম জানার পরে আমরা, আমি যদি আমার এই প্রাইভেট লিমিটেড কোম্পানিটাকে জন্য মানে প্রসেসিং করি, তাহলে সেটা আমার মতন একজন ছোট ব্যবসাদারের ক্ষেত্রে মনে হয় সুবিধাজনক, সেটা তোমরা যদি আমাকে একটুখানি সাজেস্ট করো। Olivia, Sanchari, can you hear Surji? Okay, Surji, follow the baller. I was asking, I mean, since Rishmidi was saying in Bengali, so I was asking you to take the question. You are muted. সরি, মানে হুড়পাড়িতে আনমিউট করতে ভুলে গেছি। হ্যাঁ রেশমিকে, আমি বলছি যে আমরা যেহেতু সেশন গুলো এইভাবে অর্গানাইজ, যে প্রাইভেট লিমিটেড এর কি সুবিধা আছে সেটা 25 জুন, আর 1 জুন হচ্ছে যে কি কোন কোন প্রসপেক্ট দেখে ইনভেস্টমেন্ট আসে সেটা হচ্ছে অন ল্যাটার ডে। তো আমরা প্রথমে প্রাইভেট লিমিটেড এর সুবিধাগুলো জেনে নিতে পারি, তারপর ইনভেস্টমেন্ট কোন কোন ক্রাইটেরিয়া ফুলফিল করলে আসতে পারে সেটা একটু জেনে নিয়ে একটা সেলফ ইভ্যালুয়েট করতে পারি, যে প্রাইভেট লিমিটেড এই এই বেনিফিট আর এই এই সব ক্রাইটেরিয়া যদি আমার বিজনেস মিট করে তাহলে আমি ইনভেস্টমেন্ট পেতে পারি। একটা সেলফ অ্যাসেসমেন্ট হয়ে যাবে যে আমার বিজনেস স্ট্যান্ডটা কোথায়,
যেটা শিরয় বলছে তার সাথে আমার বিজনেস কতটা মেল খাচ্ছে, তাহলে কি আমি ইনভেস্টমেন্টটা পেতে পারি? এটা সেলফ অ্যাসেসমেন্ট তো হয়ে যাবে আমাদের 1 জুলাই, যখন আমরা শিরয়ের কাছ থেকে শুনবো যে ও কি কি করেছে, কিভাবে বিজনেসটাকে বাড়িয়েছে, আর আলসিস এর কেন রেডি হয়েছে ওদের কাছে ইনভেস্ট করার জন্য, একটা পেয়ে যাবো সেই সেলফ অ্যাসেসমেন্টটা। আর আমরা অবশ্যই এরকম কোনো তাড়া নেই যে প্রাইভেট লিমিটেড ইমিডিয়েটলি করতে হবে, বিজনেস প্ল্যানটা হোক আর বাদ বাকি লিগাল কমপ্লায়েন্সেস গুলো হোক, আমরা ইনভেস্টমেন্টটা পিচ করি আমাদের ইম্প্যাক্ট ইনভেস্টরদের কাছে। তাদের তো কিছু রিভিউ থাকবে, সেই রিভিউ গুলো মাথায় রেখে যদি আমাদের মনে হয় ওদের কাছে পজিটিভ রেসপন্স পাই, তাহলে আমরা ওদেরকে অবশ্যই বলতে পারি যে আপনারা একটু ওয়েট করুন, আমার এই প্রাইভেট লিমিটেড এর ট্রানজিশনটা বাকি, আমি ওয়েট করছিলাম বিকজ আমি ভাবছিলাম যে আপনারা যদি না ইনভেস্ট করতে রাজি হন তাহলে আমার এই টাকাটা তো পুরোপুরি ফিক্সড কস্টে চলে গেল আর কোনো ধরনের রিকভার হবে না। তো সেই টাইমটা আমরা ওনাদের কাছ থেকে নিশ্চয়ই চেয়ে নিতে পারি এই ইনিশিয়াল বিজনেস প্ল্যানের একটা রিভিউ হওয়ার পরে। burden of converting into the private limited company, right? I think you asked about this. So, I got an, I mean, what I think we can do is we can show all the entrepreneur profiles to our investors, and if they are interested in investing in your business just by looking at the brief profile, then we will get back to you and then we can start with the process. If they are not interested just by looking at the brief profile, then you will understand that you will have to convert to a private limited. খুব ছোট অ্যামাউন্ট নয়, ইনফ্যাক্ট সেক্ষেত্রে তোমার প্রফিট থেকেও কিন্তু একটা টাকা তোমাকে অল টাইম মানে একটা পার্সেন্টেজ অফ মানি গভর্নমেন্ট কে শেয়ার করতে হবে। মানে প্রাইভেট লিমিটেড কোম্পানি কিন্তু একটা পার্সেন্ট 30% অফ মানি যেটাকে আমরা বলি অ্যাডভান্স ট্যাক্সটা কিন্তু আমার মনে হয় প্রাইভেট লিমিটেড ক্ষেত্রে অ্যাপ্লিকেবল। তারপরে তুমি তোমার হিসাব দেখাবে, হ্যাঁ তারপর তোমার হিসাব হবে যে তুমি কোথায় লাভ করলে কোথায় লোকসান করলে, তবে গভর্নমেন্টের সাথে সেটা সেট আপ হবে। এই অ্যাডভান্স ট্যাক্স কথাটা যেটা আমরা এখন দিই না, আমরা দিই পরে অ্যাডভান্স ট্যাক্স, আমরা আইটি ফাইলটা পরে রিটার্ন করি, কিন্তু যারা প্রাইভেট লিমিটেড তারা 31st of March-এর আগে অ্যাডভান্স ট্যাক্স জমা দেয়। তো এটা একটা বড় লাইবিলিটি সুরভি। Yes, yes, Sharbanidhi. I think on the 25th of July, when the company secretary, sir, he speaks to you, you can pose all of these questions in front of him so that you know from beforehand whether you are, if you are 100% confident that you want to convert into a private limited, then only you should move forward. Otherwise, there's no point. Yeah. पॉजिटिविटी तो डेफिनेटली है, लेकिन वो तभी काम आएगा जब मैं ये बोझ ले पाऊंगी। अगर कुछ भी नहीं हुआ तो ये बोझ पिंच करेगा, अदरवाइज नहीं करने वाला। यस यस, एंड द मेन थिंग इज यू विल नॉट नो फ्रॉम बिफोरहैंड वेदर द इन्वेस्टमेंट इज गोइंग टू कम और नॉट। So that is the your point of view is perfectly okay ki pehle hi ek bar agar kuch unse wo mile ki ha this is matlab ye le sakte ki nahi ek kuch to samajh mein aayega ki kis pe interested hai kis pe nahi hai, right? To ye janna thoda sa zaruri hai. As far as your Destiny Interiors is concerned, we had a word with them and they are interested in investing in you, so that is why we are moving ahead with your business plan. So you can consider converting into a private limited if you think it is. You can evaluate all the pros and cons and then you can already I'm chesta kar rahi hu ki इस पे थोड़ा जाऊं। आई एम 100% पॉजिटिव कि मैं मुझे करना ही ये चीज, बट फिर भी थोड़ा सा लग रहा था कि बट 25th नेक्स्ट सेमिनार आई थिंक वेरी हेल्पफुल टू अस। यस यस, थैंक यू।
and you guys also are very good. You and Olivia, really, amazing. मुझे बहुत अच्छा लगा आज. Thank you so much. ऐसा लग रहा था शुरू भी का कॉपी बंगाली कॉपी Olivia. You guys are really nice. দূরদর্শনের খবর হতো না অলিভিয়া, অনেকটা ওরকম মনে পড়ে গেল না, যে একজন একটা ভার্সন আরেকজন আরেকটা ভার্সন, জাস্ট আ কপি. রিয়েলি ইউ বোথ আর অ্যামেজিং. আমরা আশা করছি ট্রান্সলেশনে কোনো ইনফরমেশন মিস আউট হয়নি. নো নো, একদম না, আমার তো ভীষণ ভালো লেগেছে, পুরোটা খুব ভালো করে বুঝতে পেরেছি. নেক্সট টু ডেজ ভেরি ইম্পর্টেন্ট. ইয়েস, ইউ আর রাইট. Thank you, Suti Didi. Guys, we have some more questions. Yeah, in the chat box. Hello. I want to know, presently in Kolkata, is there any private limited company which is being funded by this specific investor? Presently in Kolkata, I am not personally aware of this, but we do know of a few startups that are getting on the verge of getting investment, and one of them was Wonderland. A land that I mentioned in my presentation, Shiroi Shaiza. That is why we made an effort to reach out to her and requested her to conduct a session for you all, so that if you directly ask the beneficiary, it will be very helpful for you to understand these are the things and these are the tick marks that I have to do in my business. And this is how she got the investment. There is another question by Leena Di. She is asking, for how long do we need to share company profit with the investor? For as long as they are the shareholders in your company, Leena Di. Which means pretty much always. You have a, will always have a proper agreement before you can have the investment from the impact investors, and all this point will be laid out on the exit options and how long and what share, everything will be laid out. On a discussion with you on, and there's no specific rules. Actually, every investor has a different policy, a different agreement. So some of them have an exit policy different from the others, and some of them have different terms. So this will specifically be answered by the investor that you're looking to get an investment from. Does anybody else have any question? Students? Hello. I have a question. Since we discussed the risks that the entrepreneurs might think, they might hesitate before going ahead with making a private limited instead of a sole proprietor. So what should be the average investment that they can expect? So they make a more sound. Okay. Ria, see, every entrepreneur has a different scale of operation. So what it, everything depends on the business plan that you're making. So for somebody whose annual revenue turnover is about 1 crore, they might need a different sum of money than somebody who has a revenue of 10 crores. So how much investment is, this is not applicable to other entrepreneurs in the same sense. The investors will invest seeing your business plan. So if you have a turnover of 1 crore and you have a financial projection of about 10 crores in, for the next 3 years, and you want an investment of 5 crores, they can give you that. But your business plan has to justify, your financial projection has to justify the amount that you're asking the investor to invest. Okay. Okay, gotcha. Thanks. Sonchita Di, you were saying something. Does anybody else know?
Yes, Shantita ji. No. In fact, I got delayed while coming from office, so I couldn't. I was very late. So I'll watch it in Facebook Live again, and we'll get back. Okay. Thank you. Thank you for the beautiful session. So if nobody else has any questions, shall we close? Olivia, you can go ahead with the closing. Thank you everyone for being here and listening to us. I hope this has cleared many doubts. And yes, you can always get back to us, watch the Facebook Live. You can drop your comment on Facebook and ask us anything you know. You can call us or text us. We're always available, me and Sophie. So thank you, everyone. Hope this was helpful. Thank you. Thank you, everyone. Thank you. Please don't forget to thank you too. June 25th. No, definitely not. Yeah, 25th June and 1st July is something that is a follow-up of this session. Yeah, definitely. It's very important to us. Thank you. Thank you again. Bye. Thank you, everyone. Thank you.